বলতে না বলতেই আমরা পেয়ে গেছি একটি বিগ সাইজের গান। ওয়াও, ও চমৎকার! এটা রেড কালারের একটি আমরা গান পেয়েছি, যেটা খুবই সুন্দর মিউজিক হচ্ছে। তো চলো গাইজ, এটাকেও রাখলাম বাস্কেটে। তো নেক্সট আমরা খুঁজবো আরও কি কি টয়েস এখানে রয়েছে। ও, পেয়েছি আরও একটি ভেহিকেলস, খুবই চমৎকার একটি ভেহিকেলস পেয়েছি, হোয়াইট আর রেড কম্বিনেশনের। ও, আমরা দেখব একটি আর্মি হেলিকপ্টার। অসাধারণ ফ্রেন্ডস, ওয়াও, খুবই চমৎকার দেখতে একটি আর্মি হেলিকপ্টার তোমরা দেখছো। তো চলো ফ্রেন্ডস, এটাকেও রেখে দিলাম পাশে। আমরা এখান থেকে পেয়েছি একটি ব্লু কালারের টয় ট্রেন ইঞ্জিন। ওয়াও, খুবই চমৎকার দেখতে একটি টয় ট্রেন ইঞ্জিন আমরা এখান থেকে পেয়েছি। ওয়াও, তো চলো ফ্রেন্ডস, এটাকেও রেখে দিলাম পাশে। তো নেক্সট ফ্রেন্ড, আমরা এখান থেকে পেয়েছি একটি হোয়াইট কালারের টয় হেলিকপ্টার। অসাধারণ ফ্রেন্ডস, ওয়াও। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে পেয়ে গেছি একটি অ্যাভেঞ্জার সেট, যেটা হচ্ছে হাল্ক। ওয়াও ওয়াও বন্ধুরা, আমরা এখান থেকে পেয়ে গেছি একটি বিগ সাইজের বাস্কেট, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কত রকমের এখানে টয়েস রয়েছে। ওয়াও, তো চলো বন্ধু, আমরা এই টয়েসের বক্সটি নিয়ে আমরা দেখি এর মধ্যে থেকে কি কি টয়েস আমরা পেয়েছি। তো চলো বন্ধু, আমরা দেখে নেব এই বক্সের মধ্যে কি কি টয়েস রয়েছে। আমরা দেখব আরেকটি রেড কালারের ডাইনোসরাস। চলো বন্ধু, এটাকেও রেখে দিলাম পাশে। তো নেক্সট বন্ধু, তোমরা দেখছো একটি বিগ সাইজের জিরাফ। তো চলো বন্ধু, এটাকেও রেখে দিলাম। তো নেক্সট বন্ধুরা, তোমরা দেখছো একটি ভয়ঙ্কর দেখতে একটি বার্ড তোমরা দেখছো। ওয়াও, আমরা পেয়েছি একটি গ্রিন কালারের বাইসাইকেল। ওয়াও, এটা কি? ওহো, একটি এরোপ্লেন। নেক্সট গাইজ, আমরা পেয়ে গেছি আর একটি খুবই সুন্দর টয় ভেহিকলস, যেটা হচ্ছে একটা অটো। ওয়াও গাইজ, তো আমরা একটা অটো পেয়ে গেছি। ওয়াও গাইজ, আমরা একটা পেয়েছি এটা সিএনজি অটো। ওয়াও গাইজ, তো গাইজ এটাকেও রাখলাম আমরা বাস্কেটে। তো নেক্সট গাইজ, আমরা খুঁজে দেখবো এখান থেকে। গাইজ, পেয়ে গেছি আমরা একটা বিগ সাইজের একটা ট্রাক। ও গাইজ, আমরা একটা ট্রাক পেয়েছি, একটা বিগ সাইজের একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাওয়ার ট্রাক পেয়েছি আমরা। ও গাইজ, ওয়াও, আমরা একটা বিগ সাইজের একটা ট্রাক পেয়েছি। ওয়াও, পেয়েছি একটি পাজল সেট, খুবই কালারফুল একটা পাজল সেট, যেটা খুবই গুড কোয়ালিটির ফাইবার দিয়ে তৈরি। অসাধারণ। ওয়াও গাইজ, চলো আরও একটা দেখতে পেয়েছি আমরা একটা টয়েজ ভেহিকলস। ওয়াও ওয়াও ফ্রেন্ডস, একটা আন্ডার কনস্ট্রাকশন লেখা আছে এই ট্রাকটার মধ্যে ইয়েলো কালারের। খুবই চমৎকার, খুবই অসাধারণ। ওয়াও।